দারুণ লাগছে কিন্তু ভিতরে একদম মশলা পেঁয়াজ সঙ্গে মিষ্টি মিষ্টি সঙ্গে ঝাল ঝাল মানে সব কিছু একদম টেস্ট কম্বিনেশন একদম অপূর্ব মুড়মুড়ে। তো বন্ধুরা, ওয়েলকাম ভিল বয়েস ক্যাম্পিং চ্যানেলে। তো আজকে আমরা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমরা আজকে 3 জন ক্যাম্পিং করব। আর এই জায়গাটা তোমাদের দেখালাম কীরকম লাগছে তোমরা দেখো। আর খুব গরম রেখেছে, মেঘ করেছে খুব। তো আমরা এখন তার মধ্যেই আমরা কিছু একটু বানাবো, আমরা চা বানাবো, দিয়ে চা খাবো। আর তার সঙ্গে আমরা কিছু একটা টিফিনের ব্যবস্থা করব। তো চলো দেখতে থাকো। ওটা কাজ করে সেই জায়গাটা চিনিগুলো চলে যাবে হলো সেফটি থাকে তখন চিনি যেটা সেফটি করে যেটা আসছে বালি আছে পিছনে বালি দিতে হবে
চাম না হলে এই যে এইটাও দিয়ে এর উপরে দিবি, দিয়ে মশলা মানে খোলা প্যাকেট থাকলে দিবি, দিয়ে আটকে দিবি আর নড়ানো যাবে না। ঠিক আছে, তেল হয়নি দিয়ে দিচ্ছি আগে গ্যাসটা বাড়া আরো এই দোকান লাগানো মশলাটা দেখা কি করলি ভাই, এই কষ্ট এরকম হয়ে গেল। সাদা প্লেট হলে কি ঠিক আছে ছেলে ভালো। মাথাটা আর একটু বাড়াবো। आखिर निकलता है हैप्पी बर्थडे মুগুর আছে। দিয়ে দিলে এখানে একটা
ডিম। চলো ঠান্ডে রে। বল হেভি লাগছে। দারুণ টেস্ট। আহা হা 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 হা। দারুণ লাগছে কিন্তু ভিতরে এত মশলা, পেঁয়াজ, সঙ্গে মিষ্টি মিষ্টি, সঙ্গে ঝাল ঝাল, মানে সব কিছু একদম টেস্ট কম্বিনেশন একদম অপূর্ব। মুড়মুড়ে। সামনে তুলে দেখাতে হবে, ক্যামেরা কাছে নিয়ে দেখাতে। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমরা একটু দেখো নতুন আইটেম করেছিলাম, যেটা আমরা এখনও খাচ্ছি। তো খুব সুন্দর হয়েছিল। যাই হোক, যারা যারা আমাদের চ্যানেল সাপোর্ট করছো তাদের অনেক অনেক শুভেচ্ছা রইলো। আর যারা আমাদের চ্যানেলটা আজকে ফার্স্ট টাইম ঢুকেছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমাদের পাশে থাকবে। আর একটা আনন্দের খবর তোমাদের শোনাই, আমাদের 500 সাবস্ক্রাইব পূর্ণ হলো আজ। তো তোমাদের অনেক ধন্যবাদ জানাই আমাদের এত দূর এগিয়ে নেওয়ার জন্য। এইভাবে আমাদের পাশে থাকবে, সাপোর্ট করবে এবং আমাদের এগিয়ে নিয়ে যাবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই। বাই বাই।